তিন বন্ধুর বন্ধুত্ব। একটি ছোট গ্রামে তিন বন্ধু ছিল, রাহিম, করিম এবং সালাম। ছোটবেলা থেকে তারা একসঙ্গে খেলতো, পড়াশোনা করত এবং স্বপ্ন দেখত। গ্রামের সবাই তাদের বন্ধুত্বের উদাহরণ দিত। একদিন তিন বন্ধু সিদ্ধান্ত নিল তারা বড় শহরে গিয়ে নিজেদের ভাগ্য গড়বে। শহরে এসে তারা অনেক কষ্টের মধ্যে দিন কাটাতে লাগলো। রাহিম একটি দোকানে চাকরি পেল, করিম একটি গ্যারেজে কাজ শুরু করলো, আর সালাম বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে লাগলো। কিন্তু 1 বছর পরও সালাম কোনো ভালো কাজ পেল না। তার কাছে টাকা ফুরিয়ে গেল, খাওয়ারও কষ্ট শুরু হলো। এক রাতে সালাম কান্না করতে করতে বলল, বন্ধুরা, মনে হয় আমাকে গ্রামে ফিরে যেতে হবে, আমি আর পারছি না। রাহিম ও করিম একে অপরের দিকে তাকাল। রাহিম বলল, বন্ধু, আমরা যখন একসঙ্গে এসেছি তখন একসঙ্গেই সফল হব। পরদিন থেকে তারা নিজেদের খাবারের টাকা বাঁচিয়ে সালামকে সাহায্য করতে লাগলো। কয়েক মাস পরে সালাম একটি ছোট কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হল। দিন রাত পরিশ্রম করে সে নতুন দক্ষতা শিখতে লাগল। 2 বছর পর সালাম একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেল। ধীরে ধীরে তার আয় বাড়তে লাগলো। এরপর ভাগ্যের চাকা ঘুরল। একদিন যে সালামের কাছে একবেলা খাবারের টাকাও ছিল না, সেই সালাম একটি বড় প্রতিষ্ঠানের ম্যানেজার হয়ে গেল। কিন্তু সে তার বন্ধুদের ভুলে গেল না। রাহিম তখনও দোকানে চাকরি করছিল এবং করিম গ্যারেজেই কাজ করছিল। একদিন সালাম তাদের দুজনকে ডেকে বলল, আজ আমি যা হয়েছি তোমাদের জন্যই হয়েছি। তোমরা পাশে না থাকলে আমি অনেক আগেই হেরে যেতাম। কয়েক মাস পরে সালাম নিজের কোম্পানি শুরু করল এবং রাহিম ও করিমকে সেখানে ভালো পদে চাকরি দিল। তিন বন্ধু আবার একসঙ্গে কাজ শুরু করল। বছর কয়েক পরে তাদের কোম্পানি দেশের অন্যতম সফল প্রতিষ্ঠানে পরিণত হলো। এক অনুষ্ঠানে সাংবাদিক একজনকে জিজ্ঞেস করল, আপনাদের সাফল্যের রহস্য কি? সালাম হাসি মুখে উত্তর দিল, সাফল্যের রহস্য টাকা নয়, প্রতিভাও নয়। আমাদের সাফল্যের রহস্য হলো সত্যিকারের বন্ধুত্ব। তারপর সে বলল, যে বন্ধু বিপদের দিনে হাত ধরে রাখে সেই বন্ধুই জীবনের সবচেয়ে বড় সম্পদ। সেদিন উপস্থিত সবাই দাঁড়িয়ে করতাল দিল। আর তিন বন্ধু বুঝতে পারল, জীবনে বড় হওয়ার চেয়ে বড় বিষয়গুলো কঠিন সময়েও একে অপরের পাশে থাকা। শিক্ষণীয় কথা, সত্যিকারের বন্ধু সেই যে আপনার খারাপ সময়ে পাশে থাকে। সুখের সময় সবাই আসে, কিন্তু দুঃখের সময় যারা থাকে তারাই প্রকৃত বন্ধু।